আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া আশীর্বাদ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চমৎকার কিউট একটা জিনিস নিয়ে হাজির হয়ে গেলাম, সেটা হচ্ছে হিউমিডিফায়ার। এই হচ্ছে তার বক্স। আমি বক্স থেকে অলরেডি বের করে রেখেছি। এই তো আমার হাতের জিনিসটা দেখেন, খুবই কিউট এবং কি এটা প্লাস্টিক বডি, ম্যাট ফিনিশ। এই পাশে যদি আমরা পোর্শন বাটন লক্ষ্য করি, সেক্ষেত্রে একটা পাওয়ার বাটন আর একটা মাইক্রো ইউএসবি পোর্ট। পাওয়ার বাটন দ্বারা মূলত এটাকে চালু করা হয়, অফ করা হয়, এমনকি দুইটা মোডে পরিবর্তন করা যায়। আর এটা হচ্ছে মাইক্রো ইউএসবি পোর্ট, এটা দ্বারা মূলত এটাকে পাওয়ার দেওয়া হয়। তো এই যে উপরের যে রাউন্ডটা, এখানে একটা আরজিবি লাইট সেট করা আছে ভিতরে, যে কারণে আপনি যখন পাওয়ার দিবেন তখন আরজিবি লাইটটা জ্বলতে থাকবে। তো এটা খুবই কিউট একটা জিনিস, হিউমিডিফায়ার H2O। এবার এটাকে আমরা ফাইনালি চেক করে দেখব যে আসলে এটা কাজ করে কিনা। আমি অলরেডি এই দেখেন খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে পানির নল। এটাকে আপনি ইচ্ছা করলে খুলে নিতে পারবেন, মাঝে মাঝে ময়লা হয়ে গেলে পরিষ্কার করতে পারবেন, এটা কোনো ঝামেলার কিছু নেই। আবার লাগিয়ে দিলাম, শেষ। এবার এটা হচ্ছে পানি রাখার ট্যাঙ্ক। আমি অলরেডি পানি ভর্তি করে রেখেছি এটাতে। তো এবার আমরা টেস্ট করি, দেখি এটা কাজ করে কিনা। তো পাওয়ার দিয়ে দিলাম। এবার সুইচ অন। ওয়াও, এটা কিন্তু দেখেন দারুণভাবে কিন্তু কাজ করতেছে। এই যে আপনারা দেখতেছেন প্রচণ্ড আকারে কিন্তু বের হচ্ছে। আর আরজিবি লাইটের কথা বলছিলাম, আমার কি লাইট এবং ব্যাকলাইটের কারণে কিন্তু আরজিবিটা তেমন একটা বোঝা যাচ্ছে না। কিন্তু আপনারা যখন অন্ধকারে এটাকে প্লে করে দেবেন তখন কিন্তু একটা ভালো আলো এটাকে দিবে আর কি, তখন আরও সুন্দর লাগবে দেখতে। তো এটা দুইটা মোডে চেঞ্জ করা যায় বলছিলাম। এটা হচ্ছে প্রথম মোড, যেটাতে লাগাতার বের হতে থাকবে। আপনি যদি একবার অন করেন লাগাতার বের হতে থাকবে। এরপরে আরেক মোডে আপনি চাপ দেই যদি, এবার দেখি কি হয়। ও, এটা আর একটা চালু হয়েছে। এটা কিন্তু থামবে আবার অন হবে। এই দেখেন এখন কিন্তু নাই। এই যে আবার বের হচ্ছে, আবার অফ, এই যে আবার অন। এটা কিন্তু চমৎকার একটা জিনিস যে আপনি কিছু সময় দরকার হলে মানে চালু রাখলেন, দ্বিতীয় মোডে রাখলে আপনার কিছুক্ষণ পর পর এটাকে স্প্রে করতে থাকবে। তো এটা খুবই চমৎকার একটা ফিচার। এত মানে চিপ বাজেটে যে এমন একটা চমৎকার জিনিস আমাদেরকে দারাজ গিফট করবে আমরা বলতেও পারিনি, ভাবতেও পারিনি। আমি তো ভাবছিলাম যে এটা হয়তো তেমন একটা কাজই করবে না, কিন্তু আমি কেনার একটু আগ্রহী হয়েছি, কারণ হচ্ছে জিনিসটা খুবই দেখতে কিউট, এই জন্যই মূলত কেনা। এই তো এইখানে দেখতেছেন বক্সে বক্সে কিন্তু এই যে গলার যে রাউন্ড শেপটাও কিন্তু আরজিবি দেখতো। এটা জ্বলে কিন্তু তেমন একটা ইয়া না। তো এই জিনিসটার কারণে কিন্তু আরো সুন্দর লাগতেছে। এটা যদি ব্ল্যাকের সাথে থাকতো এই রাউন্ডটা, তাহলে হয়তো আরো বেশি ফুটে উঠতো, কিন্তু এটা হোয়াইট কালার থাকার কারণে কিন্তু বেশি একটা ফুটে নেই। তো আপনারা এটাতে যদি সুগন্ধি ইউজ করেন, সেক্ষেত্রে ঘরের মধ্যে অনেকেই তো আছি আমরা বডি স্প্রে মানে রুম স্প্রে ব্যবহার করি। সেটাতে কিন্তু দেখা গেছে যে 5-10 সেকেন্ড বা 20 মিনিট 15 মিনিট পর পর কিন্তু এটাকে ইয়া করে দিচ্ছে, ঠিক না? এটা আউট হয়ে যায়, আমরা আর সুঘ্রাণটা পাই না। কিন্তু এটা তো হবে কি, এটাতে আপনি পানির সাথে যদি কিছু পরিমাণ সুগন্ধি মিক্স করে দেন, 1 ফোঁটা 2 ফোঁটা আতর দিয়ে যদি রাখেন, সেক্ষেত্রে কিন্তু এটা বারবার স্প্রে করতে থাকবে আর আপনার ঘরটা কিন্তু সুবাসে ভরে থাকবে। তো সেই দিক থেকে টোটালি পারফেক্ট একটা জিনিস, যদিও ছোট্ট কিন্তু কাজের। তো আপনাদের অনেকের কাজে লাগবে যারা ভিডিও টিডিও শ্যুট করেন, প্রোডাক্টের শট টট নিতে হয় অনেক সময়, সেক্ষেত্রে পিছনে কিন্তু দেখবেন ধোঁয়া উঠতে থাকে অনেকের। তো এই হিউমিডিফায়ার কিন্তু ওনারা বড়টা ব্যবহার করে, বাট এটা ছোট। এটাও যে রুমের সুগন্ধির ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, আর টুকটাক যদি কাজে লাগাইতে চান তো লাগাতে পারবেন। তো আমি এটার পারচেস লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সরাসরি কিনতে পারবেন। এটার দাম ছিল ডেলিভারি চার্জ সহ 574 টাকা। তবে বাজেট হিসেবে আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে, এভারেজ মনে হয়েছে, পারফরমেন্স আশা করি ভালো করবে। এটা ফার্স্ট ইমপ্রেশন দিলাম আমি। এরপরে রেজাল্ট বরাবর কেমন দেয় বা কয়দিন টিকে, সেটা নিয়ে আরেকটা রিভিউ না হয় আপনারা কিছুদিনের মধ্যে পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও কারো কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টস বক্স তো আছে, ওইখানে বলবেন। আরও নতুন কি ভিডিও আপনারা কোন সম্বন্ধে দেখতে চান সেটাও আমাদেরকে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে পাশে থাকার চেষ্টা করব, রিভিউ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।